আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু শিবলিংস কুকিং। আজ আমি আপনাদেরকে চিকেন রোস্ট তৈরির রেসিপি দেখাবো। যদিও আমার চ্যানেলে কিন্তু আরও একটা চিকেন রোস্ট তৈরির রেসিপি দেওয়া আছে, তবে সেটা আমার বাসায় তৈরি মশলা দিয়ে তৈরি করেছিলাম। কিন্তু আজকে আমি আপনাদেরকে খুবই সহজেই তৈরি করে দেখাবো প্যাকেট মশলা দিয়ে। আর প্যাকেট মশলাটা কিন্তু এখন একদমই অ্যাভেলেবেল বাজারে, তো আপনারা এটা কিনে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। তো আমি তৈরির জন্য এখানে চিকেন কেটে নিয়েছি রোস্টের জন্য। এখানে টোটাল 1 কেজি পরিমাণে আছে এবং আমি মাঝে দিয়ে কিন্তু একটু সলিড পিসের উপর কেটে নিয়েছি, এতে করে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। তো এর মধ্যে আমি এখন 1 টিস্পুন লবণ দিয়ে মেখে নিব খুব ভালোভাবে এবং 10 থেকে 15 মিনিট আমি রেখে দিব। এতে করে কিন্তু মাংসের যে একটা পাঞ্চে ভাব সেটা চলে যাবে। তো এবার এই সময়ের মধ্যে আমরা এবার রোস্টের মশলাটা তৈরি করে নিব। তো রোস্টের মশলাটা আমি কিনে নিয়েছি রেডিমেড, সেটা এবার দিয়ে দিব। তো এখানে টোটাল 35 গ্রাম আছে, টোটাল 35 গ্রামে কিন্তু লাগবে আজকের 1 কেজি পরিমাণে মাংসে। তো সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এখন আমরা পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো পেঁয়াজ বাটা লাগবে 1 টেবিল স্পুন এবং সেই সাথে আদা এবং রসুন বাটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। আরও দিয়ে দিব এখন ধনিয়ার গুঁড়া 1 টিস্পুন এবং সেই সাথে রেড চিলি পাউডার 1 টেবিল স্পুন। যদিও আপনারা একটু কমিয়ে দিতে পারেন কিংবা আর একটু বাড়িয়ে আপনাদের স্বাদ মতো। এবং লবণ দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। আরও দিয়ে দিচ্ছি এখানে টক দই। তো টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণে আছে। আরও দিয়ে দিচ্ছি এক্সট্রা এখানে চিলি সস। তো চিলি সসটা কিন্তু একদমই অপশনাল, যদিও আমি দেই, এটা ভালো লাগে আমার কাছে, আপনারা এটা বাদ দিতে পারেন। তো এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে একটা ঘন পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখন কিন্তু সম্পূর্ণ রোস্টের মশলাটাই তৈরি, আর কোনো মশলাই লাগছে না। এবার আমরা রোস্টটাকে ভেজে নিব প্রথমেই। সেই জন্য আমি আজকে দিয়ে দিচ্ছি তেল এবং ঘি। যদিও আপনারা জাস্ট ঘি কিংবা শুধু তেল দিয়েও করে নিতে পারেন, ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো এবং এটাকে আমরা ভেজে নিব। তো এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন এটা থেকে কিন্তু তেল ছিটে আসে, এজন্য আমরা এখন ঢাকনা দিয়ে এটাকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে আমরা এক সাইডে একটু হালকা ভেজে নিব এবং সেই সাথে উল্টে নিব এরপরে। তো এটা হয়ে এসেছে এক সাইড, এবার অন্য পাশ আমরা উল্টে দিব। তো রোস্টের পিস ভেজে নিতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর বেশিক্ষণ যদি আপনারা এটা করেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি হার্ড এবং রাবারি হয়ে যাবে মাংসটা। তো অল্প সময় ভেজে নিতে হবে। তো ওই সাইডটাও ভেজে নেওয়ার জন্য আমরা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। তো এবার ভাজা হয়ে গিয়েছে, এবার সবগুলোকে আমরা উঠিয়ে নিচ্ছি একে একে। তবে আর একটা কথা, আপনারা কিন্তু চাইলে এটাতে একটু হালকা জর্দা কালারও দিতে পারেন কিংবা অরেঞ্জ ফুড কালার, এক্ষেত্রে কিন্তু এটার কালারটা আরও ভালো আসবে। তো এবার সেই তেলের মধ্যে আমরা আরও একটু পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথে এর মধ্যে একটা দারচিনি, এলাচ, তেজপাতা এবং সেই সাথে লবঙ্গ দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটাকে আমরা একটু ভেজে নিব 1.5 থেকে 2 মিনিট। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং অ্যারোমা বের হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিব আমরা 1 কাপ এবং এবার এই পেঁয়াজটাকে আমরা হালকা একটু ভেজে নিব যেন পেঁয়াজটা নরম হয়ে আসে এবং হালকা একটু বাদামি কালার হয়। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। তো এবার এর মধ্যে আমরা রোস্টের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং সেই সাথে এর মধ্যে অল্প একটু পানিও দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা পুড়েও যাবে না এবং খুব ভালোভাবে কষিয়ে নিতে পারবো। তো এখন আমরা 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এটাকে কষিয়ে নিব। আর এই মশলাটা কষানোর উপর কিন্তু এটা স্বাদ অনেকটা নির্ভর করবে, কাঁচা কাঁচা যে গন্ধটা মশলার সেটা থাকবে না। তো কষিয়ে নিতে নিতে যখন দেখবেন এটার উপরে তেল ভেসে উঠেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে মশলার, সেই পর্যায়ে আমরা ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিব। তো এটার উপরে কিন্তু অনেকটাই তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এখন আমরা দিয়ে দিচ্ছি চিকেনের সেই পিসগুলোকে। এখন এগুলোকে আমরা আবারও কিছুক্ষণ একটু নেড়ে ভেজে নিব, অর্থাৎ কষিয়ে নিব মাংসটাকেও। এটা যেন নিচে না লেগে যায়, এই জন্য বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে এবং এই পর্যায়ে আমরা এর মধ্যে আরও একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
তো আজকে যেহেতু আমি এটাকে পাকিস্তানি মুরগি দিয়ে রান্না করছি, তো দেখা যাচ্ছে এটা কিন্তু ব্রয়লারের চেয়ে একটু সিদ্ধ হতে সময় লাগে বেশি, তো যার জন্য এক্সট্রা একটু পানি দিয়ে দিলাম। তবে আপনারা যদি ব্রয়লার দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু চিকেন থেকে যে পানিটা বের হবে সেটাতেই সিদ্ধ হয়ে যাবে। এছাড়া আপনাদেরকে একটু পানি ব্যবহার করতে হতে পারে যদি আমার মতো এরকম আপনারাও এই মুরগি দিয়ে তৈরি করেন। তো এটা খুব ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। কিন্তু এই পর্যায়ে এর মধ্যে আমরা একটু দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে 1/3 কাপ দুধ ইউজ করেছি আমি। তো আপনারা লিকুইড মিল্ক কিংবা পাউডার মিল্কটাকে একটু পানি দিয়ে মিশিয়ে তারপরে দিয়ে নিতে পারেন। তো এখন এটাকে জাল করে একটু ঘন করে নিব আমরা। এটার যে ঝোলটা এটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে বলা যায় অনেকটা। এখন এর মধ্যে আমরা আলু বোখরা দিয়ে দিচ্ছি। আমি 2টা দিয়েছি, এটা অপশনাল, আমার ভালো লাগে তো আমি দেই। এবং সেই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা এবং সেই সাথে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব 4-5টা। তো এটা ফ্লেভারের জন্য জাস্ট, তো আমি এটা কিন্তু মাঝখান দিয়ে চিড়ে দেইনি, সেক্ষেত্রে কিন্তু ঝাল ছড়িয়ে পড়বে। আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি জায়গায় জায়গায় ছড়িয়ে, এতে করে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এখন এটাকে আলতো করে মিশিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমরা আরও 5 মিনিট একদমই লো ফ্লেমে দমে রাখবো। তো আপনারা চাইলে এটার মধ্যে কিন্তু একটু অল্প পরিমাণে কিশমিশও অ্যাড করতে পারেন এবং অল্প পরিমাণে চিনি। তো আমি যেহেতু আগে চিলি সস দিয়েছিলাম, সুইট চিলি সস, এর জন্য আমি আর কোনো প্রকার এখানে সুগার অ্যাড করছি না। তো 5 মিনিট পর যখন আপনারা ঢাকনা খুলে দেখবেন যে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। তো আমি এগুলোকে তুলে নিয়েছি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও কিন্তু ঝামেলাহীনভাবে এইভাবে ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন গেস্ট আসলে কিংবা নিজেদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, অনেক ভালো থাকবেন।